আমাদের সর্বনিম্ন একটা ওয়াশিং মেশিন থাকবে মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা ওয়াশিং মেশিন দৈনিক একবার ব্যবহারের সারা মাসে 30 দিনে মাত্র বিল আসবে 85 টাকা সর্বোচ্চ। দূর ভাই কি করে এটা ভাই এটাই বাস্তব ভাই। যদি কেউ গিজার নিতে চায়, গিজার আমাদের শোরুম থেকে একদম হোলসেল প্রাইসে পাইকারি দাম নিতে পারবেন 20% ডিসকাউন্ট। এটা কিন্তু হাইড্রোলিক, ঠিক আছে? এই দেখেন আমি এটা ছেড়ে দিলাম, দেখেন আপনি আস্তে আস্তে স্লো মোশনও পড়বে। এটা কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না। দেখেন আপনি বুলে ছেড়ে দিবেন, সমস্যা নাই, এটা আস্তে আস্তে পড়বে। কালার আমি কম্বল দেবো ওয়াশিং মেশিনে, তাদের জন্য এই ওয়াশিং মেশিন বিশাল অনেক বড়। কিন্তু রুমটাকে গরম করতে চান তারা কিন্তু হট এন্ড কুল এসি আছে, ওই এসি নিতে পারবেন, 20% ডিসকাউন্ট থাকবে। এই পকেটটা কি? এটা লিখে আপনি যদি কোনো সময় যদি আপনি এটা ব্যবহার না করেন, রাইখা দিবেন, নিচে ময়লাটা যদি জমে থাকে এটা আপনি পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে এটা খুলে দিলে আপনার ভিতরে ময়লাটা সব পরিষ্কার করতে পারবেন। রোমিটার কিন্তু আছে আমাদের কাছ থেকে, আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের রোমিটারের প্রত্যেকটা রোমিটারে 15% ডিসকাউন্ট পাবেন। ওয়াশিং মেশিনের পাশে দাঁড়ায় আছেন, হাতে একটা ক্যালকুলেটর, মানে ভিআইপি একটা ভাইব দিতেছেন, ব্যাপারটা কি ভাই? আজকে একদম মানে কি কেন রেছি এই কারণে, মানে একদম লাভ রাখবো না ভাই, লাভ মানে সাইডে একদম দাম বলে দেবো। আচ্ছা, মানে ঠিক আছে, বছরে আমার যেমন লস না হয়, আমার যেমন লস না হয়, কাস্টমার যেমন লস না হয়, আমরা একটা রেট দিব একদম হোলসেল প্রাইসে নিতে পারবে কাস্টমার। কি বলে, একদম পাইকারি দাম। এই শীতে কিন্তু অনেকে ওয়াশিং মেশিন, আর আমিও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সব মডেল কিন্তু সবসময় থাকে না, কারণ কিছুদিন ধরে কাস্টমার ফোন দিচ্ছে, মাল দিতে পারতেছি না, ঠিক আছে? তো আপনারা দ্রুত কানেক্ট করে নেবেন। আপনারা সবগুলো মডেল কিন্তু সবসময় থাকে না, অবশ্যই আপনারা যেটা যখন থাকে তখন দ্রুত নিতে হবে, ঠিক আছে? তাই আপনি চলেন, আপনার শীতকালে কিন্তু আসলে ওয়াশিং মেশিনটা খুব দ্রুত মানে বেশি চলে, সবচেয়ে বেশি চলে। আর কি প্রয়োজনীয় ভাই সময়টাই হচ্ছে শীতকাল। হ্যাঁ, শীতকালে কিন্তু দেখা যাচ্ছে কেউ কাপড় চোপড় দিতে আসলে আলসামি করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা কিন্তু অনার্সে নিতে পারবেন। ভাই আমাদের যে বিশনের ওয়াশিং মেশিনগুলো, এগুলো কিন্তু ইনভার্টার এনার্জি সেভিং, ঠিক আছে? আর সারা মাস অনেকে কিন্তু বয়ে ওয়াশিং মেশিন কিনতে চায় না, ঠিক আছে? আর বর্তমানে কিন্তু কাজের বউ পাওয়া যাচ্ছে না, অনেকেই কিন্তু কষ্ট করে দেওয়া যাচ্ছে, অসুস্থ মানুষ অথবা অপারেশন রোগী আছে, তারা কিন্তু দেখা যাচ্ছে আপনার কাপড় চোপড় দেওয়া কিন্তু খুবই একটা হ্যাচাল। আবার আসছে শীতকাল, সেক্ষেত্রে কিন্তু অনেকেই নিজে গোসলই করে না ভাই, কাপড় দেবো কিভাবে? সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াশিং মেশিনগুলো আপনাদের একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে নিতে পারবেন। যেটা আপনার অনেকে যেটা ভয় করতেছেন যে ভাই ওয়াশিং মেশিন তো অনেক কারেন্ট বিল আসে, না ভাই, আপনার দৈনিক একবার ব্যবহারের সারা মাসে 30 দিনে মাত্র বিল আসবে 85 টাকা সর্বোচ্চ। দূর ভাই কি করে এটা ভাই? এটাই বাস্তব ভাই, আপনি আমাদের কোম্পানি লিখিত ভাই। সিরিয়াসলি তাহলে তো ভাই একটা ওয়াশিং মেশিন তো এফোর্ড এখন করতেই পারে মানুষ। অবশ্যই বর্তমানে ভাই, আগে তো ছিল আপনার শৌখিনতা, এখন তো প্রয়োজনীয়তা। এখন কিন্তু এই যে আপনার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ওয়াশিং মেশিন এসে, এটাই কিন্তু স্বাভাবিক, সবাই ঘরে ঘরে থাকবে ইনশাল্লাহ। মানে বিদ্যুৎ খরচের চিন্তা এখন করাই লাগবে না ভাই, একদম বিদ্যুৎ বিল আসবেই না ভাই, একদম এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা আছে। আপনি দেখেন আমাদের কাছে অনেকগুলো দেখেন মডেল আছে, আপনি যদি এদিক দিয়ে আসেন, ঘুরে আসেন, দেখেন আমাদের কাছে মডেল আছে। এখানে কিন্তু ফ্রন্ট লোডিং আছে, টপ লোডিং আছে, হ্যাঁ সবগুলো কিন্তু পেয়ে যাবেন। জি, এই দেখেন এটা ভাই অনেক সুন্দর করছে, অনেক চমৎকার চমৎকার মডেল। আপনি যারা টপ লোডিং নিতে চান তাদের জন্য টপ লোডিং আছে, আর যারা ফ্রন্ট লোডিং নিতে চান তাদের জন্য ফ্রন্ট লোডিং আছে, ঠিক আছে? তো অসাধারণ। শুধু ওয়াশিং মেশিনই না, আমাদের কাছে যদি অনেকে গিজার নিতে চান, ওয়াটার কেটলি নিতে চান, অবশ্যই আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, মিরপুর কালসি মোড় মেন রোডে আমাদের শোরুমটা, ভীষণ শোরুম। এই ভীষণের শোরুমটা আসলে একদম হোলসেল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আপনারা, ঠিক আছে? চমৎকার। মামুন ভাই চলেন আজকে শুরু করি। আর আমাদের সর্বনিম্ন একটা ওয়াশিং মেশিন থাকবে মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা ওয়াশিং মেশিন, হ্যাঁ 3.5 কেজি যেটা, এটা থাকবে 6500 টাকা। আর যেটা আপনার 6.8 কেজি, এটা রাখবো মাত্র 14000 টাকা। অনলি 14000 টাকা? 14000 টাকা। আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। ওকে, সো আমরা দেখাই দেই আর প্রাইসগুলো জানাই দিবে। হ্যাঁ চলেন আপনারা, আজকে আমরা শুরু করি ভাই 6 কেজি থেকে, মানে 6 কেজি থেকে। 6 কেজি থেকে, আচ্ছা 6 কেজি থেকে দেখেন, খুবই চমৎকার। এটা হলো LT026 কেজি একটা ওয়াশিং মেশিন, খুবই চমৎকার অসাধারণ ওয়াশিং মেশিনটা। দেখেন আপনি যে কিন্তু পারফেক্ট ওয়াশ, দেখেন পারফেক্ট ওয়াশ। হ্যাঁ 6 কেজি, আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার হবে, ওয়াশ হবে, ঠিক আছে? তো এই ওয়াশিং মেশিনটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 24000 টাকা ভাই। ওকে, আমরা দিব মাত্র 20400 টাকায়। অনলি 20000? হ্যাঁ 20400 টাকায়। কি বলেন, খুবই চমৎকার ওয়াশিং মেশিন। এরপর চলে যায় দেখেন আরেকটা 8 কেজি দেখেন, খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা দেখেন। এটাও কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে, দেখেন আপনি খুবই চমৎকার। ড্রামটা দেখেন খুবই চমৎকার, আচ্ছা সাথে কিন্তু কেবলও দেওয়া আছে, দেখেন পাইপ দেওয়া আছে। হ্যাঁ আবার এই দেখেন আপনি, এটা কিন্তু আপনার বাংলাদেশে যেগুলো অনেকেই বলতে পারেন যে আপনার প্রোডাক্টটা আপনার থেকে আনবো, আপনার সার্ভিস কিভাবে পাবো, এবং আমাদের সেটিংটা করে দিবে কে? ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে সেটিং করে দিয়ে আসবে, চালা দেখে দিয়ে আসবে। তারপর পরে যদি কোনো ধরনের সমস্যা হয়, হেল্পলাইন নাম্বার আছে, কমপ্লেইন করবেন, কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে সার্ভিসটা দিয়ে আসবে একদম ফ্রি,
ঠিক আছে। অসাধারণ। এরপর দেখেন এটা কিন্তু হাইড্রোলিক, ঠিক আছে। Hydraulic, এই এই দেখেন আমি এটা ছেড়ে দিলাম, দেখেন আপনি আস্তে আস্তে স্লো মোশনও পড়বে। এটা কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না। দেখেন আপনি বুলে ছেড়ে দিবেন, সমস্যা নাই, এটা আস্তে আস্তে পড়বে। স্পেশালি বাচ্চাদের থেকে কিন্তু একদমই তো এটা 8 কেজি টপ লোডিং ভাই, হ্যাঁ 8 কেজি টপ লোডিং, যেটা এটা কোম্পানি মার্কেট প্রাইস 32,000 টাকা ভাই। আচ্ছা 32,000 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 27,200 টাকা। অনলি 27,200 টাকা। 27,200 টাকা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিন নিতে পারবেন ভাই। আগে আসলে আগে পাইবেন ভাই, আগে আসলে আগে পাবেন। আর একটা চমৎকার ওয়াশিং মেশিন যেটা 10 কেজি, দেখেন 10.5 কেজি, 10 কেজি, হ্যাঁ দেখেন 10.5 কেজি, এই দেখেন 10.5 কেজি। কত সুন্দর জায়গা দেখেন আপনি, কত সুন্দর চমৎকার। Nice. এই দেখেন এটা কিন্তু আপনার দেশে ময়লা আটকানোর জন্য, এটা ময়লা আচ্ছা, জমে আচ্ছা। তো এটাতে আটকে থাকবে, ঠিক মানে আছে। অনেক সময় সুতা টুতা যে বের হয়ে যায় এইটাকে হ্যাঁ remove ময়লা করে কাপড় দিবে। ময়লা থাকে না, অনেক কিছু ময়লা থাকে যেটা ওটার ভিতরে আটকে থাকবে, ঠিক আছে। মানে- ওটা আপনি ই করে রাখতে পারবেন, মানে বাইরে আধুনিক ফেলা রাখতে সবগুলো পারবেন। টেকনোলজি দেওয়া আছে। ব্যবহার করা আছে। এটাও কিন্তু হাইড্রোলিক মাউন্ট ভাই, দেখছেন Hydraulic। এই যে হাইড্রোলিক আস্তে আস্তে নামতেছে। দেখেন। তো এই চমৎকার 10.5 কেজির ওয়াশিং মেশিনটা যারা আপনার ফ্যামিলি, বড় ফ্যামিলি, তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন, খুবই অসাধারণ। তো এই ওয়াশিং মেশিনটা এটা কোম্পানি মার্কেট প্রাইস 41,900 টাকা। 41,900 টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে, মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,615 টাকা। তার মানে 42,000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 35,615 টাকায়, একদম পাইকারি দাম, হোলসেল প্রাইসে, ঠিক আছে। চমৎকার ওয়াশিং মেশিনগুলো আমাদের কাছে পারচেজ করতে পারবেন। দ্রুত আসতে হবে, কারণ যেহেতু শীতকালে একটু চাপ থাকে বেশি, আপনারা জানেন ওয়াশিং মেশিনটা কিন্তু শীতকালে বেশি চলে। ফারাজ ভাই একটা কোশ্চেন করে ফেলি, আপনারা কি এই যে প্রাইসটা দিচ্ছেন এটা কি আপনাদের হোলসেল প্রাইস? একদম পাইকারি দাম ভাই, মানে আপনারা শপে যখন দেন এই প্রাইসই দেন? এই প্রাইসে দেই ভাই। দেখেন ভাই আরেকটা দেখাচ্ছি, যারা কম্বল দিতে চান যে ভাই আমি এই শীতকাল আসছে আমি কম্বল দেবো ওয়াশিং মেশিনে, তাদের জন্য এই ওয়াশিং মেশিন বিশাল অনেক বড় কিন্তু। এই দেখেন এটা লিখে আপনার দেখেন কত কেজি, 13 কেজি ভাই, 13 কেজি, 130G মডেল, ঠিক আছে। 130G মডেল, খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা, ভীষণ কোম্পানি, বাংলাদেশ এটা পপুলার ব্র্যান্ড, প্রাণ আরাবেল গ্রুপের প্রোডাক্ট। ওকে এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন থাকবে, দেখেন খুবই অসাধারণ। ভিতরের জায়গাটা কত দেখেন আপনার, অনেক জায়গা, অনেক স্পেস, যেহেতু 13 কেজি এটা কিন্তু অনেক বড়। আর ভাইয়া কিন্তু বলছে কম্বল ধোয়া যাবে, হ্যাঁ মানে স্পেসটা এত বড় যে আপনি কম্বল ধুতে পারবেন, আর কম্বল যদি না দেন কতগুলো কাপড় একসাথে দিতে পারবেন। হ্যাঁ অনেক চমৎকার ওয়াশিং মেশিন আপনারা আমাদের কাছে পাস করতে পারবেন, খুবই একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। আচ্ছা। মাত্র কোম্পানি মার্কেট প্রাইস 47,900 টাকা। 47,900 টাকা আমাদের শোরুম থেকে পারচেজ করতে পারবেন মাত্র 40,715 টাকায়। 40,715 টাকায়। Nice. এরপর যারা ফোন লোডিং দেখতে চাচ্ছেন, যারা Okay. ফোন লোডিং দেখতে চাচ্ছেন তাদের জন্য ফোন লোডিং এর ব্যবস্থা আছে। এই দেখেন দেখাচ্ছি, দেখেন ফোন লোডিং, এই যে ভাই দেখেন 6 কেজি, 6 কেজি ফোন লোডিং। এই দেখেন আপনি দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, দেখছেন অসাধারণ, কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, অসাধারণ ভাই। 10 বছর গ্যারান্টি, ঠিক আছে। 6 কেজি। দেখেন। এই দেখেন আপনি চমৎকার ওয়াশিং মেশিনটা আমি একটু দেখাই। এই দেখেন এটা লিখে আপনি ডিটারজেন্ট এমনকি সব পাউডার এই জায়গায় দিতে পারবেন, লিকুইড সব দেওয়া যাবে এই জায়গায়। এই জায়গাতে দিলে কিন্তু আপনি অটোমেটিক সব নিয়ে নিবে এবং গরম পানি দিয়ে কিন্তু ওয়াশটা করে দিবে। আপনি গরম পানি দিতে হবে না, এটাই পানি নিয়ে গরম পানি করে দিবে, করে দিয়ে ওয়াশটা করে দিবে, মানে এটা টোটালি অটোমেটিকই করবে। এমনকি 85% ড্রাই হবে ভাই, 80% ড্রাই হবে। এই জায়গায় যে গ্লাসটা ইউজ করা হয়েছে এইটা কি ধরনের গ্লাস ইউজ করা? এটা টেম্পারিং গ্লাস, মানে ভাঙার কোনো না চান্স নাই? আপনার যত এটা হিট প্রুফ গ্লাস, ঠিক আছে। দেখেন এটা কিন্তু অনেক মোটা টাইপের একটা গ্লাস। হ্যাঁ এরপরে দেখেন আপনার এগুলো ডিজিটাল আপনার ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। তো এই ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 37,000 টাকা। আচ্ছা 37,000 হ্যাঁ টাকা, 37,000 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস পাইকারি দামে নিতে পারবেন মাত্র 31,500 টাকায়। মাত্র 31,500 টাকা। 31,500 টাকায় চমৎকার ওয়াশিং মেশিন ফোন লোডিং, ঠিক আছে, খুবই চমৎকার, 10 বছর গ্যারান্টি থাকবে। এরপরে চলে যায় 7 কেজি, যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার সেম সিস্টেমটা দেখেন, আপনি যে ডিজিটাল ডিসপ্লে আছে, আর এটা কিন্তু আপনি দেখেন আপনি উইল কাপড় দিবেন না জিন্স কাপড় দিবেন, সব সিস্টেম কিন্তু আছে। এমনকি আপনার কি সব ধরনের কাপড় একসাথে দিবেন, সব সিস্টেম কিন্তু এই জায়গায় দেওয়া আছে এবং ইনস্ট্রাকশন ঠিক আছে, পুরোপুরি পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ তো এটা 7 কেজি দেখেন, আমি মডেলটা দেখাই, A05E মডেল এটা। হ্যাঁ রাইট, হ্যাঁ 7 কেজি লেখা থাকবে, আপনি বললেই হবে 7 কেজি ফোন লোডিং বললেই হবে, ঠিক আছে। খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা। তো মামুন ভাই এটা কিন্তু ইনভার্টার একটা ওয়াশিং মেশিন, আপনার ফোন লোডিং, যেটা আপনি দেখেন এটা পারফেক্ট ওয়াশ দিবে, এবং কি দেখেন আপনার ডিটারজেন্ট এবং কি আপনার লিকুইড দেওয়ার সিস্টেমটা দেওয়া আছে। তো চমৎকার ওয়াশিং মেশিনটা মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা আপনার আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, একদম হোলসেল রিজনেবল প্রাইসে মাত্র 37,000 টাকায়। অনলি 37,000 টাকা। 37,000 টাকায় চমৎকার ওয়াশিং মেশিন আমাদের কাছে পারচেজ করতে পারবেন। বাট কালারগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক চমৎকার চমৎকার কালার থাকবে। এরপর দেখেন আরেকটা দেখেন ওয়াশিং মেশিন, দেখেন খুবই চমৎকার, দেখেন লুকটা দেখেন, এটা তো অস্থির ভাই, এটা দেখলেই পছন্দ হবে, এত চমৎকার করছে এটা। লুকটা দেখছেন ভাই কত দেখাই আমরা? হ্যাঁ এই দেখেন ভিতর অংশটা দেখেন, এই দেখেন, দেখছেন, আর গ্লাসটা দেখেন, গ্লাসটা কিন্তু অনেক বেটার করছে। হ্যাঁ
এটা কিন্তু আচ্ছা ভাই, আপনার নিচে এটা কি ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ নিচে এই পকেটটা কি? এটা লিখে আপনি যদি কোনো সময় যদি আপনি এটা ব্যবহার না করেন, রাইখা দিবেন, নিচে ময়লাটা যদি জমে থাকে এটা আপনি পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে এটা খুলে দিলে আপনি ভিতরে ময়লাটা সব পরিষ্কার করতে পারবেন। মানে ওইখান থেকে ময়লাগুলো বের করে ফেলবো? হ্যাঁ, পানিগুলো বের করে দিতে পারবেন। Nice. ঠিক আছে, অসাধারণ। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, ঠিক আছে, পুরো টাচ সিস্টেম, ডিজিটাল সিস্টেমটা দেওয়া থাকবে। পারফেক্ট ওয়াশটা পাবেন, 10 বছর গ্যারান্টি পাবেন এবং ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, আর এই হচ্ছে মডেল। হ্যাঁ, খুবই চমৎকার। এটা লিখে FLT 8 কেজি। হ্যাঁ, 8 কেজির ফোন লোডিং বললেই হবে। 8 কেজির ফোন লোডিং আমাদের একটা মডেল, খুবই চমৎকার, অসাধারণ এই মডেলটা। হোলসেল প্রাইস নিতে পারবেন, এটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। 51,900 টাকা আপনার আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন 44,100 টাকায়। 44,100 টাকা। আর যারা 9 কেজি নিতে চান, 9 কেজি ভিতরে সেম ডিজাইনটা থাকবে, এটার থেকে বড়টা থাকবে, এটার থেকে মানে এটা ডিজাইন এটা একটু আলাদা হবে, দেন এরকম ডিজাইনটা থাকবে, ঠিক আছে, মানে এটার মতো এরকম থাকবে। তো ফ্ল্যাট হবে, হ্যাঁ ফ্ল্যাট হবে। তো এটার আপনার 9 কেজিটার প্রাইস পড়বে মার্কেট প্রাইস 53,400 টাকা। আচ্ছা, 53,400 টাকা আপনার আমাদের থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র পাইকারি দামে মাত্র 45,400 টাকা। অনলি 45,400 টাকা। 45,400 টাকা 9 কেজিটা নিতে পারবেন। 9 কেজি, জি। ওকে ভাই, আমরা একটু ছোট করে গিজার দেখাই দিই কয়েকটা। জি, এরপরে আপনি যারা গিজার নিতে চায় অথবা আমাদের আরো নিতে চায়, তারা কিন্তু হোলসেল প্রাইসে আরো নিতে পারবে আমাদের কাছ থেকে। এরপরে আপনি যারা হট এন্ড কুল এসি নিতে চায়, এই শীতে কিন্তু আপনার গরম হাওয়ার যারা রুমটাকে গরম করতে চান, তারা কিন্তু হট এন্ড কুল এসি আছে, ওই এসি নিতে পারবেন। 20% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। তারপরে যদি কেউ গিজার নিতে চায়, গিজার আমাদের শোরুম থেকে একদম হোলসেল প্রাইসে পাইকারি দাম নিতে পারবেন 20% ডিসকাউন্ট। ভাই এটা আরএফএল না? 20 আরএফএল যেটা শোরুম আছে অবশ্যই আরএফএল এর। দেখেন জি, এটা গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া? হ্যাঁ, আপনি এটা গ্যারান্টি লেগে আপনার 2 বছর। 2 বছর। আর আমাদের ইনভার্টার এসি থাকবে লেগে আপনার 10 বছর। আর আপনার ওয়াশিং মেশিন থাকবে 10 বছর, আর টপ লোডিং থাকবে 5 বছর। এছাড়া দেখেন আপনার এই জায়গায় আপনার কমফর্টার আছে, যেটা রুম হিটার দেখেন, এগুলো কিন্তু অনেক রুম হিটার দেখেন, অনেক রুম হিটার কিন্তু আছে আমাদের কাছ থেকে, আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের রুম হিটারের প্রত্যেকটা রুম হিটারে 15% ডিসকাউন্ট পাবেন। যারা আইসা নিয়ে যাবেন 15% ডিসকাউন্ট পাবেন। এবং যারা এসির মতো চাচ্ছেন যে রুমটা গরম করবেন, আপনার এসির মতো লাগা রাখবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এটা আমাদের রুম হিটার। আপনার ডিজিটাল লাইটিং সিস্টেম থাকবে, ঠিক আছে, ডিজিটাল লাইটিং, বাইরে কিন্তু একদম আপনার ডিজিটাল ডিসপ্লে থাকবে, ঠিক আছে। এর প্রাইস কি খুব বেশি হবে? হ্যাঁ, প্রাইস বেশি না, একদম হোলসেল প্রাইস, পাইকারি দাম থাকবে ভাই। পাইকারি দাম থাকবে? জি ভাই। ওকে, প্রাইসটা কি জানা দেওয়া যায় এটা? হ্যাঁ, এটা মার্কেট প্রাইস ভাই 5,900 টাকা। আচ্ছা, 5,900 টাকা। যারা আমাদের শোরুম থেকে পারচেজ করবেন তাদের জন্য একদম হোলসেল প্রাইস থাকবে, মার্কেট প্রাইস একদম 5,900 টাকা মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 5,000 টাকা। অনলি 5,000 টাকা? 5,000 টাকা। যারা আইসা নিয়ে তাদের জন্য 5,000 টাকা ভাই। চমৎকার, ছোট একটা জিনিস অনেক সুন্দর। হ্যাঁ, ছোট একটা জিনিসের 900 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট। তারপরে যারা দেখেন আপনার নিতে যাচ্ছেন, ব্লেন্ডার নিতে যাচ্ছেন মাউন্ট ভাই, হ্যাঁ, তাদের জন্য ব্লেন্ডার আছে, ঠিক আছে। আর এই শীতকালে যারা আপনার চা খাইতে চাচ্ছেন, অথবা কিছু গরম করে খাবেন, দুধ গরম করে খাবেন, অথবা আপনার পানি গরম করে খাবেন, অথবা অনেকে কিন্তু কেটলিতে গোসলও করে, হ্যাঁ, তারা কিন্তু আপনার নিতে পারেন এগুলো একদম হোলসেল প্রাইসে। হ্যাঁ, অনেক বড় বড় আমাদের কাছে কেটলি আছে, বড় ছোট অনেকগুলো দেখেন। আপনি দেখেন ভাই, আমি একটা কিউট কেটলি দেখাই দিই। কিন্তু প্রত্যেকটা কেটলি আপনি এটা কিন্তু কেটলি হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস আপনি গরম দেখা যাচ্ছে আপনি গরম রাখার জন্য ইউজ করতে পারবেন। আপনি এটাতে পানি গরম করেন, আবার গরম রাখে দেওয়া, মানে এটা ফ্লাক্সের কাজও করবে, কেটলির কাজও করবে, দুইটাই কাজ করবে। তো এটার ভিতরে আমাদের 2-3টা মডেল আছে, এমনকি আপনার কেটলি দেখেন অনেকগুলো মডেল, এই দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, ইভেন ডিফারেন্ট মানে লুকের কিন্তু করা। আপনাদের একটা পছন্দ না হলে আরেকটা পছন্দ হবে। এরপরে দেখেন মামুন ভাই, যদি অনেকে আছে ইলেকট্রিক চুলা নিতে চায় মামুন ভাই, তাদের জন্য কিন্তু ইলেকট্রিক চুলা আছে। হ্যাঁ, ইলেকট্রিক চুলা আছে। এবং কি যারা রাইস কুকার নিতে চায়, এখন কিন্তু বর্তমানে বিদ্যুতিক মানে এই সমস্যা, গ্যাসের কিন্তু খুবই একটা প্রবলেম, খুবই প্রবলেম। তাদের জন্য কিন্তু আপনার রাইস কুকার এবং কি আপনার ইলেকট্রিক যে চুলাগুলো আছে, তারা কিন্তু নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস নিতে পারবেন। আর যারা আয়রন নিতে চাচ্ছেন, দেখেন আয়রনের অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে, একদম হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে আমাদের শুনতে নিতে পারবেন পাইকারি দামে। শুধু এগুলাই না, আপনি দেখেন পারস ভাই, আপনাদের এখান থেকে যে কোনো হোম অ্যাপ্লায়েন্স ধরলে সেটা একদম পাইকারি দাম। আপনি দেখেন ফ্রিজের অভাব নেই, দেখেন ফ্রিজ দেখছেন, কালেকশন দেখলে মাথা নষ্ট ভাই, ঠিক আছে। আপনি একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনি আমাদের শোরুমে আসেন, ইনশাল্লাহ আসলে আপনার একটা পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তা আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি আবার, মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে বিশনের শোরুম, একদম মেন রোডের পাশে কিন্তু, অথবা স্ক্রিনের নাম্বার আছে, যারা চিনতে ভুল করেন অবশ্যই আমাদের ফোন করে আসতে পারবেন। আর যারা অর্ডার করতে চান, টিভি ফ্রিজ অর্ডার করতে চান, স্ক্রিনের নাম্বার আছে, চাইলে অর্ডার করে আপনার অর্ডার করলে কিন্তু আমরা দেশে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে, ঠিক আছে, সারা বাংলাদেশে একদম ডেলিভারি ফ্রি থাকবে। তো এই ছিল মামুন ভাই আজকের ভিডিও। পরবর্তীতে আবার ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।